ডিজে বাপি দুশাইক নম্বর পোল আদিনি শুধু তোমারই কথা ভাবি গো সাহস যে আমার ঠাকুরের কবি পাবো আমি দর্শন সাহস তুমি কো চলে রে ঠাকুরে আর বিলম্ব করো না আজ বসো বসো ও গো ঠাকুরা আজ সুবর্ণ পালঙ্কে গো আজ সুবর্ণ পালঙ্কে গো বসো বসো এ গো ঠাকুর সুবর্ণ পালঙ্কে গো বসো বসো ফল দিলা মা জহলতি হুলা বসে বসো না যে কাড়গো আমি তোমার সেবা যত্নে সন্তুষ্ট হয়ে গেছি হীরা তো এবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও আমি চলে যাই আমার পর্ণকুঠিরে না চিন্তা করো না আমি তোমায় কথা দিয়ে যাচ্ছি হীরা আমি নীতি নীতি তোমার আগারে আসবো এইবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও আমি তো কথা দিয়েছি নীতি নীতি তোমার আগারে আসবো জীবন আমার গধন্য হলো তুমি যে আমার চির আলো তুমি যে আমার চির আলো তোমারই আশীর্বাদ করি হীরা তোমার মনের বাসনা পূর্ণ হোক হীরা তোমার মনের বাসনা পূর্ণ হোক বিদায় হীরা বিদায় হীরা বিদায় হীরা বিদায়
নারায়ণ প্রভু নারায়ণ, আমার মামা আসি বলে লোভ বই না না, আমি মামার জন্য এখানে রেখে আমি ঘুমায়ে পড়ি। ও নারদ ইশারা করে বলছে আমায়, দেখো না ওখানে আছে, খেয়ে নাও খেয়ে নাও। আচ্ছা বাবা তুমি ঘুমাও, তোমায় আর ডাকবো না। নারদ, নারদ তো চাল জলে দেয়নি, আর ফল, এ কি ফল বলে, নারদ তো ছাড়ি রাখেনি। নারদ আয় ওঠো, ওঠো বলছি ওঠো। নারদ আয়, নারদ মামা, আমি এতক্ষণ ডাকছি তুমি ঘুমাচ্ছ। মামা, চাষির কাজে বুঝি কষ্ট হয় না? ভালো হয়েছে তুমি রান্না করনি। রান্না করিনি মানে, রান্না করে আমি খেয়েছি, তোমার জন্য ফল চয়ন করে এনেছি। তুমি রান্না করেছো? হ্যাঁ। খেয়েছো? হ্যাঁ। আছে কিছু? হ্যাঁ। কই দেখাও তো আমায় কি রান্না করেছো, কি খেয়েছো। দেখবো না, খেয়ে নেবো মানে দেখবো না, খেয়ে নেবো। আমি তো রান্না করিনি, মিছামিছি। মামা, আরে দুষ্টু, চাল তুমি জলে দিয়েছিলে। রান্না আমি করেছিলাম ঠিকই কথা মামা, এই দক্ষিণে বাতাসে উল্টো পাল্টা হাওয়ায় এ ভাত শুকায়ে সব চাল হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি, তা তুমি আমার জন্য ফল চয়ন করনি কেন? আমায় তো বড় ক্ষুধা না, আরো আমি এখন কি ভোজন করবো বলো। ফল নাকি চয়ন করেনি, এখান থেকে ক্যাম্পের বনে গিয়ে, ক্যাম্পের বনে গিয়ে তোমার জন্য কত কষ্ট করে একটি ফল পেয়েছি। ফল? হ্যাঁ। খেয়ে দেখো তো কি ফল। খাবো? কামড় দাও, কামড় দাও, দেখো দেখো এ কি ফল। এ তো শাকালু, শাকাল। শাকালু বলো, তুমি ছাড়িয়ে রাখোনি কেন? দাঁড়াও মামা, এখন ছাড়িয়ে। এই নারদ শোনো শোনো, সত্যি নারদ আমার জন্য কষ্ট করতে পারে। হ্যাঁ মামা। শোনো না, আজকের আমার না খেলে চলবে। কেন মামা, কেন? বুঝতে পারোনি? না। তার মানে আজকের আমার একটি নিমন্ত্রণ বাড়ি আছে। নিমন্ত্রণ বাড়ি? হ্যাঁ নারদ, তুমি থাকো আমি যাচ্ছি। কতদিন কৈলাস থেকে বল্লুকার মাঠে এসেছি, ভালো মন্দ খাওয়া হয়নি, নিমন্ত্রণ বাড়ি চলে। কি চলে এসো মানে? নিমন্ত্রণ বাড়ি। আরে বাবা, সেটা আমার একার নিমন্ত্রণ, একার। কি ছাদ্য বাড়ি, ছাদ্য বাড়ি? আরে বাবা, যদি ছাদ্য বাড়ি হয় প্যান্টের পিস দেব, ধুতি দেব, শাড়ি দেব, চলে। আরে বাবা, ও সব কিছু নয়, ও সব কিছু নয়। ও বুঝতে পেরেছি, ভাত বাড়ি, ভাত বাড়ি তো। যদি ভাত বাড়ি হয় আংটি দেব, পদ দেব, বালা দেব, চলে এসো। আরে বাবা, তা নয়। ও বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, ওই কথা বলবে তো। যদি বিয়ে বাড়ি হয় সোনার গহনা দেব, শাড়ি দেব, চলে এসো, চলে এসো। এই নারদ, বিয়ে বাড়ি নয়, শ্রাদ্ধ বাড়ি নয়, অন্নপ্রাশন নয়, ও খাওয়া খাওয়ার ব্যবস্থা। খাওয়া খাওয়ার ব্যবস্থা ঠিকই, ওই কথা বলবে তো। যদি খাওয়া খাওয়ার ব্যবস্থা হয় হয়, আমি হাড়ি হাড়ি মিষ্টি খেতে পারি, সে তো আমি জানি, মালসা মালসা দই খেতে পারি। যদি না খেতে পারি, বসনে করে বেঁধে কুটিরে এনে তুই মামা ভাগ নাই, সবার সব গবা গবা। যাও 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 যাও, আমি চলে যাচ্ছি, যাও। কোথায় যাবো আমি কি জানি? আরে বাবা, তুমি আমায় বলতে দিচ্ছ না তো, খাওয়া খাওয়ার ব্যাপার ঠিক, তবে ওসব কিছু নয় এই ব্যাপার। খাবে খাবে, চলো চলো, আমায় বলতে দিচ্ছে না। আমি তো বললাম নিমন্ত্রণ, শোনো না শোনো না,
সরোবরে স্নান করতে গেলাম, গিয়ে একজনের সঙ্গে দেখা হয়ে গেল, সে দেখি না গাঁজা খাচ্ছে বলে খাবে নাকি, হ্যাঁ তো খাই বলে তুমি প্রত্যেক দিন আসবে, এবার আসছি। দাঁড়াও দাঁড়াও ও মামা, গাঁজাখোর মেয়ে ছেলে না বেটা ছেলে? হ্যাঁ বাবা, গাঁজাখোর মেয়ে ছেলে হয় নাকি বেটা ছেলে, মাইরি বাবা দেখতে টানও মারতে পারে। আসছি আসছি। আমার কি একটু বেড়াবার শখ হয়? মা খোকা বেড়াতে যাবে ওই পাড়াতে, চলে যাও, ছোট ছোট করে দেখতে পাচ্ছ? মামা ওটা কি পাড়া? বৈষ্ণব পাড়া, চলে যাও চলে যাও। আর আয়ুর মামা, মামা আর তুমি কোন পাড়ায় যাবে? এবার বন দেখতে পাচ্ছ? ওই পাড়াতেই যাচ্ছি তো। মামা ওটা কোন পাড়া? ওই তো সেই বাঘ পাড়া, সর্বনাশ বাঘ পাড়া। যাবে না? ও সর্বনাশ বাঘে আমার তাড়া করেছিল, আমি যাবো না, তুমি যাও। আচ্ছা যাও বাবা যাও, ঠিক আছে ঠিক আছে, খোকা যাও যাও যাও, ওদিকে দেখো। বেটাকে আজ আচ্ছা দিয়েছি, আমি বললাম আমি বাঘ পাড়ায় যাচ্ছি, তুমি বৈষ্ণব লোক ওই পাড়াতে চলে যাও, কিন্তু দেখা যাচ্ছে না কেন? নারে এবার আমার জন্য ফল চয়ন করো। হ্যাঁ বেটা বড্ড চালা। নারদ তুমি আমার পিছনে পিছনে যাচ্ছিলে, আমি তোমার চিনি না, আমি যাও যাচ্ছি তো। হ্যাঁ ওদিকে তাকাও, তুমি বাঘ পাড়ায় যাবে, যাও। কি হলো? মামা, মামা কোথায় গেল? এর মধ্যে কোনো প্রবলেম আছে, গাঁজা খেতে যাবে, সরাসরি যাবে, যে বাবা আমি গাঁজা খেতে যাচ্ছি, তা না করে কত পেকিয়ে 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 বলছে, মামা তুমি আমারে চেনো না, মামা চেনো না, আমার নামই নারদ, কর্তব্য নারদ, আমিও তোমার পিছু নেবো মামা। সে কেমন নিমন্ত্রণ না বাড়ি, আমি নিজের চোখে দেখে আসবো মামা। নারায়ণ আমি একটি গান গাইবো, গান গাইতে গাইতে তার মধ্যে আমার ঠাকুর চলে আসবে। ওই আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখনই বাস করে অন্যের ঘরে, সে এখনই বাস করে অন্যের ঘরে, আমি চাহিলাম যারে ভাবি পাইলাম না তারে, চাইলাম যারে ভাবি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
কোথায় আমি আসছি হীরা আমি আসছি ওই তো ঠাকুর আসছে নানা আর আমি বিলম্ব করব না আমি এখানে অধপদনে ঘন্টা টেনে আমি আমি অভিমান করে বসে থাকব দেখি দেখি ঠাকুর আমার কতটা ভালোবাসি হীরা কোথায় গেল এইটাই তো হীরার বাড়ি তবে কি আমি বাড়ি ভুল করে এসেছি হীরা ও হীরা হীরা ও হীরা আমার মামা কেন হীরা হীরা করছে দেখি আরো কি হয় ও হীরা এই চেয়ে দেখো না আমি তোমার সেই শিব এসেছি গো আরে তুই তুমি অমন করে অধবদনে ঘমটা দিয়ে মান করে কেন বসে আছো হীরা চলে এসো নিমন্ত্রণ করে নে মার না মার যদি না খাও চলে এসো আমায় আসতে বিলম্ব হয়েছে বলে তুমি রাগ করছো কি করব বলো আমার বাসাতে আমার ভাগ্নে নারদ থাকে তাকে বুঝিয়ে তবেই তো আসবো হীরা ও হীরা একটিবার কথা বলো না এই চেয়ে দেখো না হীরা আমি না আমি তোমার জন্য কি সুন্দর মালা গেঁথে নিয়েছি মুসলমানের মালা কখন কাঁদলো আরে কি হয় দেখি এই মালা তোমায় পছন্দ হয়নি এই মালা তোমায় যদি না পছন্দ হয় তাহলে তোমায় আমি আরো কি দেব শোনো হীরা আরো তোমায় কি দেব শোনো ওই আমি সাজে ভরি হারে দেব ফুলের বা হারে দেব যদি হীরা কথা কও ও কগো যদি হীরা ফিরে চাও আমি সাজ ভরি হার দেব ফুলের বাহার দেব যদি হীরা কগো যদি হীরা ফিরে চাও আমি সাজ ভরি হার দেব ফুলের বা হার দেব যদি হীরা কথা কও কও গো যদি হীরা ফিরে চাও সাজ ভরি হার দেব ফুলের বা হার দেব যদি হীরা কথা কও গো যদি হীরা সোনার খাটে শুয়ে হীরা রূপার খাটে পা বুড়ো শিবিয়ে শেষে হীরা কথা বল না সোনার খাটে শুয়ে হীরা রূপার খাটে পা বুড়ো শিবিয়ে শেষে হীরা কথা বল না হীরা একবার কথা বল না শুধু বদন ফিরে দেখো না হীরা কথা বলো না হীরা বদন ফিরে দেখো না হীরা একবার কথা বলো না শুধু বদন ফিরে দেখো না আর বুড়ো শিবি এসেছে হীরা কথা বলো না হীরা ফিরে চাও না হীরা তুমি কথা বলবে না এ কি তোমার ভালোবাসার অভিনয় হীরা ভালোবেসে এমনিভাবে আমার সঙ্গে প্রতারণা করলে বেশিরা আমি বুঝতে পেরেছি আমি ভালোবেসে তোমায় ভুল করেছি আমি আমি কথা দিচ্ছি হীরা